আসসালামু আলাইকুম। তো আমি আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ইলেকট্রনিক কেটলি। এটা দিয়ে না ৩-৪ রকমের কাজ করা যায়। ১ম কাজ হচ্ছে যারা কফি খেতে বা চা খেতে খুব পছন্দ করেন, ফার্স্ট হচ্ছে এটার জন্য। আচ্ছা, এটার আমি পুরো সিস্টেমটা আমি আগে দেখাই, তারপর এটার আমি ৩-৪টা কাজের কথা বলতেছি। তো এই ঢাকনাটা হচ্ছে অটো সিস্টেম, আর এটা কিন্তু ১ থেকে ১.৫ মিনিটে আনুমানিক আরও কম সময়ে পানি কিন্তু ফুটে আসে, মানে তাড়াতাড়ি বলক আসে, তাড়াতাড়ি অটোই আবার অফ হয়ে যায়। পানিটা ওই যে আপনি যে দেখতে পাচ্ছেন যে ওখানে ম্যাক্স লেখা, আর ওই যে নিচে লেখা আছে মিনি, মানে মিনিমাম পানি অতটুকু দিতে হবে। আর তার উপরে ম্যাক্স হচ্ছে, মানে তার উপরে আর দেওয়া যাবে না। তাহলে কিন্তু পানিটা যখন ফুটে আসবে, আপনি যদি ম্যাক্সের উপরে পানিটা দেন তাহলে কিন্তু ফুটে আসলে পানিটা পুরো কেতলি সহ পানিটা পড়ে যাবে। তো দেখা গেছে কি পুরো কেতলিটাই মানে নষ্ট হয়ে যেতে পারে, কারণ এটা ইলেকট্রনিক জিনিস। আর এটা হচ্ছে এই যে মেড ইন চায়না, কিন্তু এই নোভা কোম্পানির ইলেকট্রনিক যে আপনার যে কেতলিটা, এটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো, মানে অসাধারণ একটা ভালো। ১ থেকে ১.৫ মিনিট লাগে পানিটা ফুটে আসতে, অটোই অটোই বন্ধ হয়ে যায়। আর এই হচ্ছে এটার সিস্টেমটা। আপনারা যদি যখন ওয়াশ করবেন প্লিজ উপর থেকে মানে যেন সুন্দর করে ওয়াশ করেন, যেন একটা ভিজা কাপড় দিয়ে মোছার মতো ওয়াশ করবেন। আবার ঘষা মাজা করে থালা বাটি যেভাবে তো সেভাবে ধুবেন না, কারণ এটা ইলেকট্রনিক জিনিস তো নষ্ট হয়ে যেতে পারে। তো এটা হচ্ছে এই যে ওখানে সুইচটা পানিটা দিয়ে বা চা দিয়ে যেটাই দিবেন, সুইচটা দিয়ে ঢাকনাটা ডেকে দিবেন। দেওয়ার পরে আর চেষ্টা করবেন ম্যাক্সের পর্যন্ত পানিটা রাখার জন্য, কারণ কিন্তু যখন বলক আসবে পানিটা কিন্তু পড়ে যাবে। তো বুঝতেই তো পারতেছেন পুরোটা নষ্ট হয়ে যাবে বা নষ্ট হয়ে যেতে পারে। আর সেকেন্ড জিনিস হচ্ছে এটা আপনার গ্রাইন্ডার মেশিন। এটা হচ্ছে রসুন, ছোট ছোট আদা বা একটু মুরগির মাংস বা এটা ব্লেন্ড করা যায়। কিন্তু আমি যেটার জন্য আমি ট্রাই করছি যে হ্যাঁ এটা রসুন গ্রাইন্ড হয় বা ছোট ছোট জিনিস, মানে একটু লিকুইড টাইপের হয়। আপনি যদি বাচ্চাকে কোনো কিছু খিচুড়ি বানান বা ওটাকে দিয়ে যদি লিকুইড করতে চান, কিন্তু অল্প অল্প লিকুইড করবে। কেউ ভাবেন না যে এটা পুরো ব্লেন্ডার আপনার আদা রসুন ভাঙবে বা কিচ্ছু না, এটা জাস্ট একটু আপনি যে লিকুইড যে যে জিনিস মনে করেন কলা কলা জিনিসটা যদি আপনি এটাকে একটু পানিতে ব্লেন্ড করেন, এটা লিকুইড হয়ে যাবে, ঠিক আছে। তারপর মনে করেন আপনি যদি তরমুজ দিলেন, মানে যে যে টাইপের ফ্রুট, যেমন অ্যাপেল যদি দেন অ্যাপেল কিন্তু হবে না। তো আমি যেটার জন্য নিয়েছি সেটা হচ্ছে আমি যখন হেয়ার প্যাক ইউজ করি, তো হেয়ার প্যাকের জন্য যখন ডিম, তারপর হেয়ার প্যাক মানে যেগুলো পাউডার জাতীয়, তারপর হচ্ছে মধু, অয়েল, বা আরও ইনগ্রিডিয়েন্টস দিয়ে প্যাক বানাই। সো তাই তাই আমি না ওই ওই গ্রাইন্ডার মেশিনটা কেনা। আপনারা যদি কেউ গ্রাইন্ডার মেশিনটা কিনতে চান তো হেয়ার প্যাকের কাজে ইউজ করতে পারেন, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যেন সেটা মানে নরম টাইপের হয়, তাহলে কিন্তু ব্লেন্ড হবে। কেউ আদা রসুন ভাঙার জন্য এটা আবার কিনেন না। আর আমি যে কেতলিটা ৪টা বেনিফিটের কথা বলতে, সেটাতে কি করা যায়, এটা দিয়ে হচ্ছে আপনার বাচ্চাকে, যারা বাচ্চা হয়েছে, যাদের বাবু হয়েছে, ফুটন্ত পানি দরকার হয় সবসময়, কারণ পাতিলা ইউজ করলে না, এক পাতিলা অনেক পাতিলা ইউজ করা যায়। তো দেখা যায় কি এক গরম পানির পাতিলা কোনোটাই হয় চা, মানে বুঝতে তো পারতেছেন যারা সংসারে থাকেন, এক পাতিলে দিয়ে মানে চা রান্না হয়, তরকারি রান্না হয়, মানে অনেক কিছু করা হয়। তো যাতে আমি বলবো বাচ্চাদের জন্য এই কেতলিটা ইউজ করেন, মানে অনলি পানি ফোটানোর জন্য, জাস্ট পানি ফোটানোর জন্য এই কেতলিটা। বা তারপর সেখানে হচ্ছে চা চা এটাতে চা করা যায়। তারপরে হচ্ছে থার্ড হচ্ছে যে অনেকে আমি দেখছি যে হোস্টেলে যারা থাকে এইটাই এই কেতলিতে ভাতও রান্না করে খায়। হোস্টেলে যারা থাকে এই কেতলিতে ভাতও রান্না করে খায়, সেটাও আমি দেখেছি। তারপর এটা মেন আমি যেটার জন্য কিনছি সেটা হচ্ছে আমি কফির জন্য, কফি খাওয়া হয়, চা খাওয়া হয়, তারপর দেন হচ্ছে আমার বাচ্চার দুধ বানানোর জন্য, গরম পানির জন্য এই কেতলিটা আমি ইউজ করি। কেতলিটা কিন্তু আমার প্রাইস পড়েছিল আপনার হচ্ছে ডিসকাউন্টে পেয়েছিলাম স্বপ্নতে ৬৩৫ টাকা। আপনারা যদি কোনো মার্কেট থেকে কিনেন বা কোনো ভালো একটা পাইকারি মার্কেট থেকে কিনেন, ৬০০-র মধ্যে পেয়ে যাবেন, এটা ৬০০ ৬৫০-এর মধ্যে পেয়ে যাবেন। আর তাছাড়া অনেক কিন্তু আপনারা দারাজও পেয়ে যাবেন, দারাজও ভালো একটা। আর নোভা কোম্পানিটা আমার কাছে ভালো লাগছে, কারণ এটা খুব সার্ভিসিংটা অনেক ভালো, খুব দ্রুত পানি ফুটে আসে এবং অটো বন্ধ হয়ে যায়। তো এটার জন্য কিনতে পারেন। বা যাদের বাসায় গ্যাস নেই তারাও এটা দিয়ে পানি গরম দিয়ে অনেক কিছু তাড়াতাড়ি ভাত রান্না করে খেতে পারবেন। আচ্ছা, দেন হচ্ছে যে আমি এটা গ্রাইন্ডারটার কথা বলছিলাম, সেটা এটা আমি বলবো যে যারা ব্লেন্ডারের চিন্তা করবেন তারা প্লিজ কিনবেন না। আমি কেন কিনছি, আমি হচ্ছে হেয়ার প্যাক ইউজ যখন বানাই তখন কিনি, তখন আমি মানে জিনিসটা আমার মানে কেনা হয়েছে।
এছাড়া কিন্তু আমি ইউজ করি না এটা, মানে যেটা আমরা ভেবে ভেবে থাকি যে না জুস হবে, এটা তো কিছু হবে না। আপনি যদি হেয়ার প্যাক ইউজ করেন, যার যেমন হেয়ার প্যাক যে ফাঁকি পাউডার আছে, তারপর হচ্ছে অ্যালোভেরা, অ্যালোভেরা জেলটা কিন্তু অবশ্যই বড় যে ব্লেন্ডার সেটাতে গ্রাইন্ড করে নেবেন। এটাতে কিন্তু অ্যালোভেরা গ্রাইন্ড হবে না। বড় যে ব্লেন্ডার, ভালো কোম্পানি ব্লেন্ডার, সেটাতে গ্রাইন্ড করে একটা বোতলে রেখে দিবেন। বোতল থেকে নিয়ে যখন ইউজ করবেন তখন এটাকে ঢেলে ঢেলে ইউজ করতে পারবেন। কিন্তু এটাতে কিন্তু যখন আপনি মনে করেন লিকুইড টাইপের কোনো কিছু দিলেন, মানে লিকুইড ফাঁকি ঠাকি, তখন কিন্তু এটা সুন্দর ভালোভাবে ভালোভাবে পুরো মিক্সার হয়। যেমন আমরা মাথায় যখন হেয়ার প্যাক ইউজ করি,